হ্যালো গাইস, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে জমি থেকে রসুন উত্তোলন করা হচ্ছে। মশলা জাতীয় খাবারের মধ্যে রসুনটা হচ্ছে অন্যতম। মাংস সহ বিভিন্ন ধরনের তরকারি রান্নাতে রসুন ব্যবহার করা হয়। তাছাড়া গ্যাস্ট্রিকের ওষুধ হিসাবে বা অন্যান্য ওষুধ হিসাবেও রসুন ব্যবহার করা হয়। বাড়ির পাশে ফাঁকা জায়গাতে এরকম যদি আমরা কিছু না কিছু চাষ করি, তাহলে নিজের প্রয়োজনীয় চাহিদা মিটিয়ে বাজারে বিক্রিও করা যায়। এতে প্রয়োজনীয় চাহিদাটাও মিটে যায়, কিছু অর্থের জোগানও হয়ে যায় এবং ভেজাল খাওয়ার সম্ভাবনা কম থাকে। সবাইকে ধন্যবাদ।